ওয়েলকাম ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে। আমি আগে চাইনিজ ট্রান্সফরমার নিয়ে যে ভিডিওটি করেছিলাম সেই ভিডিওতে আমি বলেছিলাম যে এই চাইনিজ ট্রান্সফরমার দিয়ে আমি স্টেরিও অ্যাম্পলিফায়ারটির সাউন্ড টেস্ট করব, দেখার জন্য যে এক্স্যাক্টলি এই ট্রান্সফরমারের পাওয়ার আসলে কেমন। বাট তার আগে এই অ্যাম্পলিফায়ারটি নিয়ে লাস্ট কিছু কথা বলবো যা অবশ্যই আপনাদের জানা প্রয়োজন। সো চলুন ভিডিওটি শুরু করি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ হিট দি সাবস্ক্রাইব বাটন। প্রথমেই বলবো, এই অ্যাম্পলিফায়ারটি চালানোর জন্য অবশ্যই আপনার 5 এম্পিয়ারের একটি ট্রান্সফরমার প্রয়োজন। যদি 5 এম্পিয়ারের কম হয় সেক্ষেত্রে আসলে ভালো কোয়ালিটির সাউন্ড পাবেন না, বা এক কথায় বলতে গেলে সাউন্ড ফেটে যাবে, বেস ফেটে যাবে। পরের যে বিষয়টা সেটি হলো এই অ্যাম্পলিফায়ারটির পাওয়ার নিয়ে। আসলে এই অ্যাম্পলিফায়ারটি আসলে অনেকটা পাওয়ারফুল। সো কেউ আসলে এই অ্যাম্পলিফায়ারটির সাথে কখনো 8 ইঞ্চি স্পিকার ইউজ করবেন না। 8 ইঞ্চি স্পিকার ইউজ করলে আসলে সাউন্ড এবং বেস দুটোই ফেটে যাবে যখন আপনারা ভলিউম একটু বাড়াবেন, কারণ 8 ইঞ্চি স্পিকার আসলে ফুল লোড নিতে পারবে না। সেক্ষেত্রে আপনারা 10 ইঞ্চি অথবা 12 ইঞ্চি স্পিকার ইউজ করতে পারেন। দেন যে বিষয়টা জানা দরকার সেটি হলো এটির মাইক্রোফোন নিয়ে। এটির মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো না, একদম খারাপও বলা যাবে না, বাট সাউন্ডটা আরো ক্লিয়ার হতে পারতো। দেন এই বোর্ডটিতে আসলে কিছু মডিফিকেশন করা খুবই প্রয়োজন। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটি নর্মাল হিটসিঙ্ক ব্যবহার করা হয়েছে। সো এই হিটসিঙ্ক আসলে কোনো মতেই ভালো সাপোর্ট দিতে পারবে না থার্মালের বিষয়। সো এখানে এরকম একটি মোটা হিটসিঙ্ক সেট করে নিতে হবে, অবশ্যই ভালো কোয়ালিটির। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি রেকটিফায়ার আছে যেটা আসলে 10 এম্পিয়ার। সো যদি একটু ভালো কোয়ালিটির ট্রান্সফরমার ইউজ করেন সেক্ষেত্রে এটি চেঞ্জ করে 15 এম্পিয়ারের রেকটিফায়ার করে নেবেন, বা 15 এম্পিয়ারের একটি রেকটিফায়ার সেট করবেন এইখানে। সো চলুন এবার আমরা এটির কানেকশন কমপ্লিট করি। প্রথমেই আমি ট্রান্সফরমারের সঙ্গে এসি কানেকশন দিয়ে নিব। এবার ট্রান্সফরমারের এসি আউটপুট আমি অ্যাম্পলিফায়ারের ভোল্টেজ ইনপুটে কানেক্ট করে নিব। এখানে ব্ল্যাক ওয়্যারটি দেখতে পাচ্ছেন, এটি হলো গ্রাউন্ড। সো অবশ্যই এটিকে মিডিলে রাখতে হবে। এবার স্পিকারের ওয়্যার কানেক্ট করব। এখানে আমি একটি বসম্যানের 10 ইঞ্চি সাবউফার স্পিকার ইউজ করব। সো চলুন এবার আমরা সাউন্ড টেস্ট দেখি। সো আশা করি বুঝতেই পারছেন যে এই চাইনিজ ট্রান্সফরমারের পাওয়ার আসলে কতটা। আমি বলবো এই চাইনিজ ট্রান্সফরমারটি আসলে এই অ্যাম্পলিফায়ারটিকে ফুললি পাওয়ার আপ করতে পারে। সো যদি কোথাও এই ধরনের ট্রান্সফরমার পান সেগুলো কিনতে পারেন, অথবা সনি অ্যাম্পলিফায়ারের যে পুরানো ট্রান্সফরমারগুলি পাওয়া যায় সেগুলো ব্যবহার করেও আসলে ভালো কোয়ালিটির সাউন্ড পেতে পারেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল দেন টেক কেয়ার।